ওয়ালাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুল্লাহ, এস এম আব্দুল্লাহ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে আসি। সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আসুন আপনারা দেখতে থাকুন। আজকের বিষয় রিমোট থেকে গ্রি একটা এসি রিমোট, এটা দেখতে পাচ্ছেন। রিমোট কন্ট্রোলার, রিমোট থেকে কিভাবে সেটিং করবেন। তো এখানে অনেকটি মোড আছে। আবার এখানে একটা শাওমি ফোন আছে। এই শাওমি ফোন থেকে আপনারা রিমোটের সফটওয়্যার আপডেট, এগুলোতে রিমোটের অ্যাপস দেওয়া থাকে, জাস্ট আপডেট করে নিলেই হয়। আপডেট করে নিয়ে আপনারা এই ফোন থেকেও রিমোট ব্যবহার করতে পারবেন। সে যে কোনো রিমোট, সে এসি, ফ্রিজ, আপনার টিভি, হ্যাঁ, রিমোটের কন্ট্রোলার রিমোট সিস্টেমে যেগুলো আছে সবগুলোই কন্ট্রোল করতে পারবেন। তো আসুন আজকে দেখাই কিভাবে সেট করবেন। আমার এটা আপডেট করা আছে, তো আমি নতুন করে আবার দেখাচ্ছি। আপডেট করতে অবশ্য ওয়াইফাই অথবা ডাটা কানেক্ট করতে হবে। তো যেহেতু আমি এসি ইউজ করব, এসির জন্য ব্যবহার করব, তাহলে এসি রিমোট আনবো। গ্রি দেখাচ্ছেন এসি। এটা 18 সর্বনিম্নের নিচে আর নামবে না। দেখুন কম্প্রেসার চালু হয়েছে, এখন ঠান্ডা আসবে। তো এখান থেকে মোড চেঞ্জ করা যায়, সুইমিং অফ করা যায়, সবই মোটামুটি সবই কাজ করা যায় এই মোবাইল থেকে। মোবাইলে সেম রিমোটে যা আছে ফাংশন, মোবাইলেও এই রিমোটের ভিতরে ওই একই ফাংশন আছে।